হ্যালো ভিউয়ার্স, আজকে সেকেন্ড ডে স্নো পড়ার এখনও পড়ছে। কি পরিমাণ স্নো! পুরা এটা কি, আমার পা পুরো ঢুকে যাবে। কি অবস্থা! সবাই যার যার বাসায় গেছে স্নো ক্লিন করছে। আমাদের টিটু ভাই নিজের বাসায় আছে লং আইল্যান্ডে, তারপরে এখানে অফিসে কাজ করতেছে। এইটা আমার আরেকটা অফিস, আমি এখানেও কাজ করি। এটা ডক্টর ফেরদৌস খন্দকার অফিস। এটা আমার আরেকটা বস। কালকেই ছিল আমার লং আইল্যান্ডের অফিস, আজকে হলো জ্যাকসন হেডস অফিস। এই অফিসে আমি কাজ করি, একদম স্নো দিয়ে ভরে গেছে। সো এখন সবাই ক্লিন করতেছে যার যার বাসার কাছে। এটাই এই বাড়ি ওনার। সো লরম ওয়ার্ক। সো কালকে আমি আপনাদেরকে ভিডিওতে বলেছি সবাই যখন স্নোগুলো পড়ে আর যার যার বাসা তারটা ক্লিন করতে হয়। আসসালামু আলাইকুম। জি জি, সবাই কত কষ্ট করে ক্লিন করছে। শান্তি যেমন সুখ তেমন, আবার কষ্টও তেমন, সব কিছু একসাথে। সবাই সকালবেলায় ঘুম থেকে জেগে গেছে, কারণ যার যার বাসা যদি ক্লিন না করে, এগুলো যদি একদম শক্ত হয়ে যায় তো খবর আছে কালকে। নাহলে খবর একদম খবর। টিটু ভাইয়ের সাথে আমি একটু ক্লিন করেছিলাম। টিটু ভাই, হ্যালো ভিউয়ার্স, কালকে আমি আপনাদেরকে দেখিয়েছি যে কিভাবে স্নো পড়ছে, পড়া স্টার্ট
হচ্ছে সেটা লাস্ট পর্যন্ত আমি লাস্ট নাইট পর্যন্ত আপনাদের দেখিয়েছি কি অবস্থা ছিল। কালকে শুধু পড়ছে আর পড়ছে বরফ, স্নো পড়ছে। আর আজকে সকালে যখন আমি আমার অফিসে আসি বা রাস্তা থেকে বের হলাম, সকালে ঘুম থেকে উঠে দেখি যে সারা নিউ ইয়র্ক সাদা চাদরে ঢেকে গেছে। এমন অবস্থা আপনারা তো দেখতেই পাচ্ছেন, আমি আপনাদের দেখাচ্ছি রাস্তাঘাট 12 ইঞ্চ স্নো। সো কী অবস্থা, রাস্তাঘাটে কেউ হাঁটতে পারছে না, যার যার জায়গা যার যার গাড়ি সবাই নিজে নিজে পরিষ্কার করছে। আর স্নো পড়ার পর যে কাদা হয়ে যায় দেখছেন তো কেমন, এই যে রাস্তাটা হাঁটছি আর কালো হয়ে হয়ে যাচ্ছে। এটা অনেক বিচ্ছিরি একটা জিনিস, এটা একদম স্নো পড়ার পর এই জিনিসটা দেখতে ভালো লাগে না। বাট স্নো পড়া বা স্নো যখন পড়ে বা তার পরের দিনও আমরা এনজয় করি, ভালো লাগে। বাট যখন ক্লিন করতে হয় তখন আর এনজয় থাকে না, এনজয়টা তখন হয়ে যায় অন্যরকম ক্লিন করার জন্য। যদিও আমার বাড়ি নেই, তারপরেও যাদের বাড়ি আছে তারা করছে। আমি অ্যাপার্টমেন্টে থাকি, অ্যাপার্টমেন্টের ওদের দায়িত্ব, ওরা পরিষ্কার করছে। সো দেখছেন গাড়ি একদম পুরো গাড়ি ঢেকে গেছে। সো এগুলো যার যার সে ক্লিন করতে হবে, কোনো নো ওয়ে, ক্লিন ছাড়া তো হবেই না। রাস্তাঘাট চতুর্দিকে একদম পরিষ্কার করতে হবে, দেন গাড়ি বের করতে পারবে। আর আজকে সাসপেন্ড, কারণ যেদিন স্নো পড়ে রাস্তাঘাটে যে যেখানে গাড়ি রাখতে পারবে, কারণ কোনো টিকিট দিবে না। সো এর জন্য মানুষের তেমন একটা চিন্তা নেই, যখন সময় হচ্ছে যার যার গাড়ি এসে ক্লিন করছে, রাস্তাঘাট ক্লিন করছে, এই অবস্থা আর কি। সো স্নো পড়ার পরের দিন সবার জন্য একটু টাফ। এটা দেখানোর জন্য আমি আজকে আবার আপনাদেরকে এই ভিডিওটা আপনাদের জন্য আমি পোস্ট করলাম, দেখে থাকবেন হয়তো। সো আমি যতটুকু দেখাতে চেষ্টা করেছি, যতটুকু পেরেছি আমাদের এই নিউ ইয়র্কের অবস্থা এখন, প্রথম তুষারপাত 2020। সো ভালো থাকবেন সবাই, আর আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকেন। আমি সামিয়া মনি, আপনারাও ভালো থাকবেন এবং সবার জন্য ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, বাই।